কলিকালে নারায়ণ পূজার কারণ, আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভূমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরু তলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ, ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রে বলেন, শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়। বিপ্র কহে, কি হইবে বলিলে তোমায়। ফকির কহেন, বিপ্র ক্ষতি কি বাতায়। বিপ্র কহে, নিত্য নিত্য ভিক্ষা ভেঙে খাই, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির বলেন, বিপ্র যাও নিজপুর, আমারে ওর চিরে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে, নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। ফকির বলেন হাসি, শুনো বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাহিক দুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হইন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন, প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন, শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। প্রথম সবাসের করিবে গুড়া, সুপারি সবা গন্ডা পান রম্ভা ছড়া। শর্করা সবাসের বা ইক্ষু গুরু দিবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তিতে ওর চিবে। এই সব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে সুবনে, বিধানে পুজিবে বিপ্র পরম যতনে। সত্য পেয়ে কহি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত। প্রসাদ লইবে যত্নে এই তো বিধান, এত কহি নারায়ণ হন অন্তর ধ্যান। শুনিভাবে গদ গদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষিণী মগন, শিরিনী আদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহে অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাঠুরিয়াগণ, ভক্তি করি দ্বিজ বরে জিজ্ঞাসে তখন। শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাঠুরিয়াগণ শুনি হন বড় ব্যস্ত। শিরিনী আদি কইল তারা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখি হয়ে হিষ্টমন। জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলই জানিল, জানিয়া সাধুর হৃদে ভক্তি জন্মিল। সাধু কহে, অপ্রতুল নাহি অন্ন ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্তি মনে মনে। যদি মোর গৃহে এক জন্মে তনয়া, পুজিব শ্রী সত্য পিয়ে শিরিনী অগ্রে দিয়া। এত কহি গেল চলি সাধু অঙ্গী করি, কালেতে জন্মে কন্যা পরমা সুন্দরী। শিরিনী দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যা বিবাহ দিল। কত কালে সাজাইয়া সাত খালি তরি, জামাতা লইয়া সাধু যায় তড়া করি। দক্ষিণ পাতালে ছিল রাজা কলানিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। নিপে সম্ভাসিয়া থাকে তরুণী চাপিয়া, বিপত্তি ঘটিল হেলো শিরিনী নাহি দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনা দিয়াছিল, নিশি মধ্যে সাধুর নৌকায় পূর্ণ হইল। চর মুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুরে লয়ে কারায় পুরিল। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা দোহে প্রাণ পায়। কারাগারে বন্দি তারা থাকে দুইজন, কি কহি দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর ভার্যার তার সুতা, পতির বিলম্ব দেখি চিত্তে দুঃখ জুতা। সর্বস্ব হইল নষ্ট করিল দুঃখেতে, দাসিত্ব করিয়া রহে পরের গৃহেতে। একদিন সাধু সুতা বেড়াইতে গিয়া, আনন্দিতা বিপ্র ঘরে শিরিনী দেখিয়া। বিশেষ জানিয়া তত্ত্ব করিল মাননা, পিতা প্রতি উভে গৃহে আসে কামনা। তারপর গেল ঘরে সাধুর তনয়া, সত্যনারায়ণের তাহে জন্মিল দয়া। শ্বশুর জামাতা যথাবন্দি কারাগারে,
স্বপ্নে কান নারায়ণ সেই নরবরে। শুনো শুনো হে রাজা মর বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার স্নেহ জামাই, বিনা দোষে বন্দি আছে, দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদাগরে, 10 গুণ ধান দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হইল মোহন মূরতি, স্বপ্ন হেরি চমকিয়া উঠে নরপতি। পাতক কালে উঠে রাজা সবার গোচর, আনাইল কারা হইতে দুই সদাগর। বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্ট করি বিদায় করিল। 10 গুণ ধন বিনয় দিল ভরা, দেশেতে যাইতে সাধু করিলেন তরা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাহি জানি সত্যদেব করিলা মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকির রূপেতে কন বচন মধুর। ঘাটে বসে ভিক্ষা হেতু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তব আমি ঘরে যাই, কুশলে থাকো তুমি শুনো সাধু তাই। সাধু কহে, তোমা দিলে কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন কানি পড়ে রবে। তুষ অঙ্গার মাত্র আছে মোর নাই, চাহ